কেন আমি তো যাবো, আমি তো আপনার হানা দিনে বলিস কাকা কই দেবো পরে তো যেতে খেলা বুঝামো বুঝামো হ্যাঁ হ্যাঁ কমন কোনো অসুবিধা নেই আপনারা বুঝামো অবশ্যই অবশ্যই হ্যাঁ হ্যাঁ অবশ্যই আরে আন্টি কি বলে এটা হ্যাঁ অল হালাল 100% হালাল হ্যাঁ নর্থ ইস্টের লাস্ট মাথা নিউ ইংল্যান্ড হ্যাঁ কিরাজু ভাই কি হলো ডাইরেক্ট বাংলাদেশ থেকে না ওরা এখান থেকে ইয়েতে নামবো তো জায়গাটা ভালো লাগছে না সবার আমার তো পোষাইছে না আইসা এতটুকু ট্রাভেল করে না না এখানে গরম থাকবে কিভাবে আপনি এখানে রাত্রেবেলা আরো শুনবেন গরম তাহলে কি হয় রাত্রেবেলা অতটা গরম নেই এখন না না আপনি অমাবস্যার রাইতে আসবেন মনে হয় যে আকাশ থেকে টর্চ লাইট মারতেছে চারিদিকে কি নীল না মানে ফ্যান্টাস্টিক মানে এখানে সবচেয়ে বেশি তারা দেখা যায় হ্যাঁ সবচেয়ে বেশি তারা দেখা যায় এখানে তারা দেখার জন্য অনেকে আসে কালার ফুটতেছে পুরো আর ওইটাতে মানে 5টা টাকা আসলে ওটার উপর এই আয়াত কই আয়াতে কি ওই খাওয়াগুলো নিয়ে ওখানে বসায় রাখছো না ও বাথরুমে গেছে বাথরুমে গেছে এরা তুলে দেয় ওদের ছবি আচ্ছা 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 আপনারা আমরা জানি না তা সেটা আরে 3 এই যে এইদিকে ডান দিকে ডান দিকে
এটা কে? এই যে এটাই তোরা। আমি পিছনে যাই মেরান জানাস ভিউ কাট না নানা রকম কার্ড পাওয়া যায় ডেকোরেশনের ছবি কোনো একটা ছবি দেখলে আমরা পাগল হয়ে যেতাম তখন তাই রিফ্লেক্টরস